হাজার হাজার ইটের ইমারতের মাঝে আমি থাকি, ওখানেই আমার বসবাস। ভাজে ভাজে শত ছায়ার কালো উপসর্গ, আর পিছঢালে আমার রঙিন শহর। অন্ধকারাচ্ছন্ন ধোঁয়াশার গলিপথ মগ্ন থাকে বাতাসের হলুদ স্ট্রিট লাইটের মায়া জালে। সারি সারি মেটো ফুল আর বুনো পাখিদের জায়গা নেই সেখানে। ক্লান্ত দিশেহারা পাখিরা ডুবে থাকে ঘুমের বর্তুলের ঘরে, হয়তো তাদের শরীরেও জাগ্রত হয় বুনো রাত বাসনা। তারপর হয়তো থরথর কেঁপে শিথিল হয়ে পড়ে পাখিদের ক্লান্ত শরীর। বাতাসের ভাঁজে ভাঁজে অনুভব করে ক্লান্তির শ্বাস। এই আলো আঁধারের সাথে অপার বৈরী তামার, আর স্ফোটনমুখ সন্ধ্যার নেশায় মাতাল আমি। কলঙ্কিনি চাঁদের সাথেও সখ্যতা বটে, ইমারতের সাথে কখনোই প্রেম জমেনি, কারণ ওখানে মাটির মহুয়া বোতল অধিকার জাতায়নি কখনো। মহুয়ার ফ্যাকাশে ঠোঁটে যে আমার শরীরের উষ্ণতা খুঁজে পায়। গভীর রাতে অনুসরণ করি মাদলে হরিণী পলক, আমাকে মাতাল করে দেয় চোখের নিমেষে। আর হলুদ স্ট্রিট লাইটের আলোয় ধরা পড়ে সেই কালশেটে চোখ, যেখানে ছায়া আর শরীর একে অপরের পরিপূরক হয়ে উঠেছে।